बिस्मिल्लाहिर रहमानिर रहीम प्रिय शिक्षार्थीबृंद निभृत बांगला चैनलर पक्ष तुम्हारे सबा के एकरस प्रीति और शुभेच्छा जाची मोहम्मद आसिफ करीम शिमुल प्रभाषक बांगला सुलतान महमूद डिग्री कॉलेज सेनबाग नोआखाली। प्रिय शिक्षार्थीबृंद आज के आलोचना करब बांगला व्याकरण एक गुरुत्वपूर्ण टॉपिक्स समास निये। आजकल क्लसटी एसएससी एचएससी जेएससी बीसीएस सह जावतीय चाकरी परीक्षार जोन्नो विशेष भावे उपकारी हबे, ताई सबाई के अनुरोध करब आजकेर ई भिडियो सेशनटी अवश्य मनोयोग दिए देखार जोन्नो। तो प्रिय शिक्षार्थीबृंद चलो आमरा समास सम्पर्कित किछु बेसिक धारणा आजकेर भिडियोते जेने नेई, परवर्तीते आमरा समासेर उपरे धारावाहिक सीरीज करब। आशा करी सीरीजगुलो देखे तुम्हरा समास सम्पर्कित जावतीय समस्या समाधान करते सक्षम हबे। प्रिय शिक्षार्थीबृंद आमादेर छात्र समाजे एकटी प्रचलित कथा आछे जे समास शिखते लागे नाकि छय मास। धारणाटा आमि मने करी एई भिडियो सेशनगुलो जदि तुम्हरा देखो ताहले एई धारणाटा तोमादेर सबारई भेंगे जाबे। समास आसले व्याकरणेर खुबई सहज एकटी विषय, किन्तु विषयटा बुझते हबे। किभाबे सहज करे बुझते हय सेगुलो तोमरा भिडियोटी देखलेई बुझते पारबे। तो प्रिय शिक्षार्थीबृंद चलो आमरा एके एके विषयगुलो जेने नेई समास सम्पर्कित बेसिक किछु धारणा। प्रिय शिक्षार्थीबृंद तोमरा जानो जे समास शब्दटी मूलत संस्कृत शब्द थेके एसेछे। समासेर रीतिटा मूलत संस्कृत रीति थेकेई बांगलाते एसेछे। तो एई समास शब्दटीर अर्थ कि? समास शब्दटीर अर्थ हच्छे संक्षेपण, एकटु मनोयोग सहकारे ख्याल करो, संक्षेपण, मिलन, बहु पदेर एकपदीकरण। एगुलो हच्छे समासेर अर्थ। की बोल्लाम? समास शब्दर अर्थ हच्छे संक्षेपण, मिलन, बहुपदेर एकपदीकरण एवं एकत्रीकरण। तो प्रिय शिक्षार्थीबृंद ताहले समासेर संज्ञाटा कि हबे? समासेर संज्ञाटा आमि बोर्डे लिखछि ना, स्क्रिने देखते पाबे। समासेर संज्ञा हच्छे दुई बा ततोधिक अर्थ सम्बन्धयुक्त पदेर एक पदे परिणत हवाके समास बले। शिक्षार्थीबृंद संज्ञाटी आबारो बोलछि, तोमरा ख्याल करो, दुई बा ततोधिक अर्थ सम्बन्धयुक्त पदेर एक पदे परिणत हवाके समास बले। प्रिय शिक्षार्थीबृंद एकटा विषय तोमादेर स्पष्ट करा प्रयोजन। आम्रा जखन समासेर अर्थ लिखेछि तखन एर भितरे एकटा अर्थ लिखेछि मिलन। तोमरा व्याकरणे जखन सन्धि पढ़ेछो सन्धितेओ किन्तु सन्धि शब्देर अर्थ मिलन। ताहले सन्धि शब्देर अर्थ मिलन, समास शब्देर अर्थ मिलन, सन्धि एबं समासेर पार्थक्यटा कोथाय? पार्थक्यटा ख्याल करो, पार्थक्यटा मूलत आम्रा जखन निर्णय करब तखन बोझा जाबे। आमि एकटा उदाहरण दिई, विद्या जोग आलय समान समान विद्यालय। और एक उदाहरण दी, मा ओ बाबा, मा बाबा। एक सन्धिर उदाहरण और एक समासेर उदाहरण, पार्थक्यटा कि केउ खुजे पाओ? ख्याल करो आम्रा जखन सन्धि करी तखनो सेटा मिलन हय, किन्तु सेई मिलनटा हय मूलत जोगचिह्नेर आगे एवं जोगचिह्नेर परे दुईटा ध्वनिर मिलन। एखाने जेमन आध्वनि एवं आध्वनि मिले हयेछे आ, एटा हच्छे पाशापाशि दुईटा ध्वनिर मिलन। किन्तु समासेर रीतिटा कि? समासेर रीतिटा हच्छे पाशापाशि दुई बा ततोधिक शब्देर मिलन बा पदेर मिलन। संज्ञातेई बोलेछिलाम जे दुई बा ततोधिक अर्थ सम्बन्धयुक्त पदेर एकपदीकरणकेई समास बले, एक पदे मिलित हवाकेई समास बले, बा दुई बा ततोधिक पदेर
মিলনে যে নতুন একটি পদ গঠিত হয় সেটাকেই আমরা বলছি সমাস। তার মানে এখানে সমাসের ক্ষেত্রে হবে পদের মিলন আর সন্ধির ক্ষেত্রে হবে ধ্বনির মিলন। এটাই হচ্ছে সন্ধি এবং সমাসের মধ্যে পার্থক্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসো সমাস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় আমরা জেনে নিই। আমি এখানে একটি উদাহরণ লিখেছি, সিংহাসন সমান সমান সিংহ চিহ্নিত আসন, এটা একটি সম্পূর্ণ সমাসের প্রক্রিয়া। তো এই বাক্যটাকে আমরা ভেঙে বা বিশ্লেষণ করে কিছু মৌলিক বিষয় বের করব। সেটা কিভাবে, আমরা দেখো এখানে একটা অংশ পাচ্ছি, এখানে একটা অংশ পাচ্ছি, এখানে একটা অংশ পাচ্ছি, এখানে একটা অংশ পাচ্ছি, এই তিনটা মিলে একটা অংশ পাচ্ছি এবং এর ভিতরে দুইটা অংশ পাচ্ছি। এইগুলোকেই আমরা তার একটা নামকরণ করব, যেগুলো হচ্ছে সমাসের মৌলিক বিষয়। তো খেয়াল করো, আমরা এখানে যে অংশটা পাচ্ছি সম্পূর্ণ, এই অংশটার নাম হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদের সংজ্ঞাটাকে সমাস নিষ্পন্ন পদকে সমস্ত পদ বলে। তার মানে সিংহাসন এটি একটি সমাস নিষ্পন্ন পদ, তাই এর নাম হচ্ছে সমস্ত পদ। এরপর আসো, আমরা এখানে ভাগ করেছি দুইটা ভাগে, একটা হচ্ছে সিংহ আর একটা হচ্ছে আসন। তো এই সিংহ এটা আছে পূর্ব অংশে, অর্থাৎ আগের অংশে, এবং আসন এটা আছে পরের অংশে। আমরা এটার নাম দিচ্ছি পূর্বপদ ও পরপদ। কেমন করে? সমস্ত পদের পূর্বাংশকে বলা হয় পূর্বপদ আর সমস্ত পদের শেষ অংশকে বলা হয় পরপদ। পরপদের আরেকটা নাম হচ্ছে উত্তরপদ। বিষয়টা আরও একটু খেয়াল করো, যে আমরা বলছি সমাস নিষ্পন্ন পদটিকে বলা হচ্ছে সমস্ত পদ, আর সমস্ত পদের প্রথম অংশকে বলা হচ্ছে পূর্বপদ আর শেষ অংশকে বলা হচ্ছে পরপদ বা উত্তরপদ। অনেকেই বলতে পারো যে এই অংশের পূর্ব এই অংশের প্রথম অংশ এবং এই শেষ অংশটা পূর্বপদ বা উত্তরপদ, এটা কিন্তু ভুল। সঠিকটা কী হবে? সমস্ত পদের পূর্ব অংশের নাম হচ্ছে পূর্বপদ আর শেষ অংশের নাম হচ্ছে পরপদ। এরপরে আসো, এখানে লিখেছি সমসমান পদ। এখন এই যে সমস্ত পদটা গঠিত হয়েছে, এর গঠনের ক্ষেত্রে কিছু কিছু শব্দ বা কিছু কিছু পদ কাজ করে। সেইগুলোই কি? যে পদগুলো মিলিত হয়ে সমস্ত পদ গঠিত হয় তাদের প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে সমসমান পদ বলে। খেয়াল করো, যে পদগুলো মিলিত হয়ে সমস্ত পদ গঠিত হয় তাদের প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে সমসমান পদ বলে। এখানে সমস্ত পদটা গঠিত হয়েছে কী কী পদ মিলে? সিংহ চিহ্নিত আসন, এই তিনটা পদ মিলে সমস্ত পদ গঠিত হয়েছে। এই তিনটা পদকে আলাদা আলাদাভাবে প্রত্যেকটিই কিন্তু এক একটা সমসমান পদ। কেমন? এখানে সিংহ একটি সমসমান পদ, চিহ্নিত একটি সমসমান পদ, আসন একটি সমসমান পদ, তিনটি কিন্তু আলাদা আলাদাভাবে এক একটা সমসমান পদ। তার মানে এখানে যদি বলা হয় যে সিংহ চিহ্নিত আসন এই বাক্যে সমসমান পদ আছে কতটি, তাহলে কিন্তু উত্তর হবে তিনটি। আচ্ছা, এরপরে আসো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। এটা কি? আমরা প্রথমে দেখেছি একটা সমস্ত পদ। তো এই সমস্ত পদকে বিশ্লেষণ করলে যে বাক্যাংশ পাওয়া যায় সেই বাক্যাংশকে বলা হয় ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। খেয়াল করো, এই যে সিংহ চিহ্নিত আসন এই তিনটাকে একত্রে এবার বলা হচ্ছে কি? ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আবার অন্যভাবেও বলা যায়, সমসমান পদগুলিকে একত্রে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য বলা হয়, কারণ প্রত্যেকটি তো এক একটা সমসমান পদ, তাই না? তো এই সমসমান পদগুলিকে আমরা যখন একত্রে বলছি তখন সেটা হয়ে যাচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আবার অন্যভাবেও বলতে পারি, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্যের ভিতরে যে কয়টি পদ থাকে তাদের প্রত্যেকটিকেই আলাদা আলাদাভাবে সমসমান পদ বলে। ঠিক তোমরা যেভাবেই বলো না কেন, কোনোভাবেই ভুল হবে না, অর্থটা এক থাকলেই হবে। তার মানে আমরা আবার একটু রিভাইজ করি, যে সমাস নিষ্পন্ন পদকে বলা হচ্ছে সমস্ত পদ, সমস্ত পদের প্রথম অংশকে বলা হচ্ছে পূর্বপদ, শেষ অংশকে বলা হচ্ছে পরপদ, সমস্ত পদকে ভাঙলে বা বিশ্লেষণ করলে যে বাক্যাংশ পাওয়া যায় সেই বাক্যাংশকে
একত্রে বলা হয় ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। আর এই বাক্যাংশের অন্তর্গত ক্ষুদ্র ক্ষুদ্র যে শব্দ বা পদ থাকে সেই ক্ষুদ্র ক্ষুদ্র শব্দ বা পদকে প্রত্যেকটিকে আলাদা আলাদাভাবে বলা হয় সমসমান পদ। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আসো আমরা সমাসের শ্রেণী বিভাগ জেনে নিই। সমাসকে প্রধানত ছয়টি শ্রেণীতে বিভক্ত করা হয়, যেগুলো হলো দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহী সমাস, তৎপুরুষ সমাস এবং অব্যয়ীভাব সমাস। খেয়াল করো, এই প্রশ্নগুলো কিন্তু প্রায় প্রতিটি চাকরির পরীক্ষাতেই একটি বা দুইটি করে দেখা যায় সমাস থেকে প্রশ্ন আসে। তাই সমাসের এই ভিডিওটি তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে যে সমাসকে আমরা ভাগ করছি প্রধানত ছয়টি শ্রেণীতে, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহী সমাস, তৎপুরুষ সমাস এবং অব্যয়ীভাব সমাস। এই পর্যন্ত সবাই পারে, অর্থাৎ সমাস কাকে বলে, সমাসের যে শ্রেণী বিভাগ আছে সমাসের শ্রেণী বিভাগ পর্যন্ত পারে। কিন্তু এই যে ছয়টি শ্রেণী বিভাগ আছে, এই ছয়টি শ্রেণী বিভাগ কোনটি কোন সমাস এইটা নির্ণয়ের ক্ষেত্রে কিংবা কোনটি কোন সমাস এটি বোঝার ক্ষেত্রে অনেকে গুলিয়ে ফেলে। তো আজকে তোমাদের এমন একটি সূত্র বলে দিব, এই সূত্র যদি তোমরা মনে রাখো তাহলে দেখবা যে সমাস বোঝা কিংবা সমাস নির্ণয়ের ক্ষেত্রে খুব সহজ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি একটু আগেই বলছিলাম যে আজকে তোমাদের সমাস চেনার এমন একটি সহজ সূত্র বা এমন একটি কৌশল বলে দিব, যে কৌশলটি তোমরা যদি আয়ত্ত করতে পারো তাহলে যে কোনো প্রকারের সমাস চেনা এবং নির্ণয় করা খুবই সহজ হয়ে যাবে। তো এই ছন্দটা এখানে দেখো, আমি একটা ছন্দ লিখেছি, এই ছন্দটা তোমরা পাবে আহমেদ পলাশ স্যারের ছন্দে সূত্রে বাংলা ব্যাকরণ এই গ্রন্থের ভিতরে। তো আমি স্যারের গ্রন্থ থেকে হুবহু ছন্দটা তোমাদের বোঝার জন্য তুলে দিচ্ছি। খেয়াল করো, মাঝপদে এবং আর ও হলে দ্বন্দ্ব, সংখ্যা ও সমাহার দ্বিগু চেনা ছন্দ, যে সে যিনি তিনি ন্যায় রূপে কর্ম, যার যাতে শেষে হওয়া বহুব্রীহীর ধর্ম, বিভক্তি লোপ পেলে তৎপুরুষ হয়, উপসর্গ প্রথমে হলে অব্যয়ী কয়। খেয়াল করো, আমরা সমাসের যে ছয়টি শ্রেণী বিভাগ করেছিলাম সেই ছয়টি সমাসই কিন্তু এখানে আছে। খেয়াল করো, এখানে দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তারপর বহুব্রীহী সমাস, তৎপুরুষ সমাস এবং অব্যয়ীভাব সমাস। তো এবার আসো আমরা একটু উদাহরণ দিয়ে দিয়ে বোঝার চেষ্টা করি কিভাবে কিভাবে হচ্ছে। মাস পদে এবং আর ও হলে দ্বন্দ্ব, আমরা একটা উদাহরণ লিখি, মা ও বাবা, এটা কি হবে, মা বাবা। মাস পদে এ ও আছে। এরপর আসো সংখ্যা ও সমাহার দ্বিগু চেনা ছন্দ। খেয়াল করো, এখানে যদি আমরা একটা উদাহরণ দিই, চৌমুহনী এটা কি হবে, চার মোহনার সমাহার। তার মানে এখানে সমাহার আছে এবং প্রথমে একটা সংখ্যা আছে, তার মানে প্রথমে সংখ্যা এবং পরে সমাহার এগুলো যদি থাকে সেটা হবে দ্বিগু। এরপর আসো যে সে যিনি তিনি ন্যায় রূপে কর্ম, আমরা যে দিয়ে একটা উদাহরণ দেখি, মহান যে নবী কি হবে, মহানবী। তার মানে এখানে যে। এরপর আসো যিনি তিনি, জজ সাহেব, যিনি জজ, তিনি সাহেব, জজ সাহেব। এরপর আসো ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, এটা কি হবে, চন্দ্রমুখ। এরপর আসো রূপ, অর্থাৎ রূপক কর্মধারয় যেটা আমরা বলছি, একটা উদাহরণ দিই, মন রূপ মাঝি সমান সমান মন মাঝি, অর্থাৎ
এই যে রূপ মাঝখানে রূপ আচ্ছা এরপর আসো যার যাতে শেষে হওয়া বহুব্রীহির ধর্ম আমরা বহুব্রীহির একটা উদাহরণ দেই নীলকণ্ঠ কি হবে নীলকণ্ঠ যার এখানে শিবকে বোঝানো হয় অর্থাৎ শেষে যার আচ্ছা এরপর আসো বিভক্তি লোপ পেলে তৎপুরুষ হয় একটা উদাহরণ দিই বিপদ কে আপন্ন এই কে বিভক্তি লোপ পেয়ে কি হবে বিপদ আপন্ন আচ্ছা এরপরে দেখো উপসর্গ প্রথমে হলে অব্যয়ী কয় আমরা একটা উদাহরণ দিই প্রতি দিন সমান সমান দিন দিন এখানে খেয়াল করো প্রতি একটা উপসর্গ এটা প্রথমে আসে যার কারণে এটা হচ্ছে উপসর্গ প্রথমে হলে অব্যয়ী কয় তো এই ছন্দটা বা এই সূত্রটা যদি তোমরা মনে রাখো তাহলে দেখবো ছন্দ ছন্দের সাহায্যে সমাস জানাটা খুব সহজ হয়ে যাবে আর এর জন্য অবশ্যই কৃতজ্ঞতা যাচ্ছে আহমেদ পলাশ স্যার তার ছন্দে সূত্রে বাংলা ব্যাকরণ গ্রন্থে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবার আসো আমরা পদ প্রাধান্যের দিক দিয়ে সমাসগুলোকে একটু বিশ্লেষণ করে দেখি তোমাদেরকে সমাসের গুরুত্বপূর্ণ মৌলিক বিষয় দেখানোর সময় দেখিয়েছিলাম যে এখানে আমরা পূর্বপদ এবং পরপদ নামে দুইটা অংশ পেয়েছিলাম তো এই পূর্বপদ কোনটার প্রাধান্য পরপদ কোনটার প্রাধান্য কোনটাতে উভয় পদই প্রাধান্য আর কোনটাতে কোনো পদই প্রাধান্য নয় অন্য পদের প্রাধান্য থাকে এইগুলোর উপর ভিত্তি করে আমরা সমাসকে এইভাবে একটা ক্লাসিফিকেশন করতে পারি সেখানে দেখা যায় যে সমাসে পূর্বপদ প্রাধান্য থাকে মূলত অব্যয়ী ভাব সমাসে পরপদ প্রাধান্য থাকে দ্বিগু সমাসে কর্মধারয় সমাসে এবং তৎপুরুষ সমাসে উভয় পদ প্রাধান্য থাকে দ্বন্দ্ব সমাসে এবং কোনো পদই প্রাধান্য না থেকে অন্য কোনো পদের প্রাধান্য বোঝায় সেটা থাকে বহুব্রীহি সমাসে প্রিয় শিক্ষার্থীবৃন্দ সমাসের প্রথম বেসিক আলোচনা আজকে এ পর্যন্তই শেষ করছি আমরা পরবর্তীতে সমাসের প্রত্যেকটা শ্রেণীবিভাগের উপরে আলাদা আলাদা সিরিজ করব সেই সিরিজগুলো দেখলে তোমরা সমাসের সম্পর্কিত যাবতীয় সমস্যা তোমাদের সমাধান হয়ে যাবে আশা করছি তো তোমরা অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে কমেন্ট করে তোমার মন্তব্য জানাবে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবে আর একটা কথা সবসময় বলে থাকি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে ধন্যবাদ সবাইকে দেখা হবে অন্য কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ